মজার মজার খাবার খেতে কে না ভালোবাসে। আর সেই খাবার খেয়ে যদি বাড়তি কোনো পুরস্কার পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। আমাদের মধ্যে অনেকেই আছে যারা এক বসাতে কয়েক প্লেট খাবার সাবার করে দিতে পারে। এরকম ঘাতক বন্ধুদের সাথে পাল্লা দিয়ে আমরা হয়তো নানা সময় নানা জিনিস খেয়েছি। ঠিক এমনই বহু খাবার প্রতিযোগিতা প্রচলিত রয়েছে বিশ্বজুড়ে। এসব প্রতিযোগিতায় প্রতি বছর বহু মানুষ অংশগ্রহণ করেন। তবে খাবার প্রতিযোগিতায় যে সবসময় ভালো খাবার খেতে দেওয়া হয় তা কিন্তু নয়। বিশ্বজুড়ে এমন অদ্ভুত খাবার প্রতিযোগিতা আছে যাতে নানা রকম উদ্ভট খাবার খেতে দেওয়া হয়। এইসব প্রতিযোগিতার পুরস্কার হিসেবেও থাকে নানা রকম অদ্ভুত জিনিস। এ ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হলে জীবনের বাজি রেখে আপনাকে খেতে বসতে হতে পারে, কারণ এসব উদ্ভট প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ইতিমধ্যে অনেকেই প্রাণ হারিয়েছে। চলুন আজকে আমরা জেনে নিই বিশ্বজুড়ে প্রচলিত এমন অদ্ভুত 5টি খাবার প্রতিযোগিতা সম্পর্কে। এই তালিকায় সর্বপ্রথমই রয়েছে রসুন। 2014 সালে অনুষ্ঠিত বিশ্ব রসুন খাওয়া প্রতিযোগিতায় ডেভিড গ্রিনম্যান 1 মিনিটে 33টি রসুনের কোয়া খেয়ে চ্যাম্পিয়ন হন। এর আগে 2013 সালে অনুষ্ঠিত প্রতিযোগিতায় অলিভ ফার্মার নামে একজন ব্যক্তি 5 মিনিটে 49টি রসুনের কোয়া খেয়ে জিতে নেন 100 পাউন্ড। তবে যতই পুরস্কার জেতেন না কেন, এই প্রতিযোগিতার পর তার শরীর থেকে 3 থেকে 4 দিন ধরে শুধু রসুনের গন্ধই পাওয়া যেত, যা দূর করতে অনেক কাঠখড় পোহাতে হয়েছিল তাকে। দ্বিতীয় স্থানে রয়েছে বিছুটি। ছোটবেলায় অনেকেই আমরা দুষ্টামি করে বন্ধুদের গায়ে বিছুটি পাতা ঘষে দিয়েছি। বিছুটি গাছ হলো এক ধরনের খসখসে পাতাযুক্ত উদ্ভিদ। এই উদ্ভিদের পাতায় প্রচুর পরিমাণ হিস্টামিন নামক পদার্থ থাকে, যা আমাদের চামড়ায় লাগালে সেখানে প্রচুর পরিমাণ ব্যথা অনুভূতি হয়। আর এই বিছুটি খাওয়ার প্রতিযোগিতা প্রতি বছরই অনুষ্ঠিত হয় ইংল্যান্ডে। 2016 সালে যিনি বিজয় হন তিনি 2 ফুট করে মোট 86 ফুট বিছুটি পাতা খেয়ে সাবার করে ফেলেছিলেন, জিতে নিয়েছিলেন চ্যাম্পিয়নের শিরোপা। তার মতে আপনি যতটা ভাবছেন ঠিক ততটা বেশি ব্যথা লাগে না এটা খেতে, শুধু মুখের মধ্যে একটু সুরসুরি করে, এই যা। 3 নম্বরে রয়েছে তেলাপোকা। তেলাপোকা অনেকেরই কাছে একটি ভয়ের জিনিস। তেলাপোকা উড়ে এসে গায়ে বসলেই অনেকেই আবার 2 হাত লাফিয়ে ওঠেন। সেই তেলাপোকা যদি আপনাকে খেতে বলা হয়, তাও আবার জলজ্যান্ত কচকচ করে চিবিয়ে, তাহলে কি করবেন আপনি? হ্যাঁ, দুঃস্বপ্নেও আপনি যা ভাবেন না সেই তেলাপোকা খাওয়ার প্রতিযোগিতাও বিশ্বে অনুষ্ঠিত হয়। ফ্লোরিডার এক পোষা প্রাণীর দোকানের দোকানদার আয়োজন করেন এমনই এক তেলাপোকা খাওয়ার প্রতিযোগিতায় বিজয়ী পাবেন এক মূল্যবান পোষা অজগর। কি ভয় পেয়ে গেলেন? আপনি ভয় পেলেও বহু প্রতিযোগী অংশ নেন এতে। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী এক প্রতিযোগী প্রায় 60 গ্রাম কেঁচু জাতীয় পোকার লার্ভা, 35টি বড়সড় কেঁচু ও 1 বালতি জলজ্যান্ত পোকা খেয়ে বিজয়ী হন। কিন্তু বিধিবাম, জেতার ঠিক কয়েক মিনিট পরেই দোকানের বাইরে অজ্ঞান হয়ে উল্টে পড়েন এডওয়ার্ড নামের এই ব্যক্তি এবং পরবর্তীতে মৃত্যুবরণ করেন। মৃত্যুর কারণ খুঁজতে গিয়ে প্রথমে অনেকেই ভেবেছিলেন হয়তো পোকার প্রতি অ্যালার্জির কারণে তার এই করুণ পরিণতি হয়েছে, কিন্তু পরবর্তীতে লাশের ময়নাতদন্তে জানা যায় তিনি দম বন্ধ হয়ে মারা গিয়েছিলেন। আসলে প্রতিযোগিতায় খাওয়ার সময় ভদ্রলোক তেলাপোকাগুলো ভালোভাবে না চাবিয়ে দ্রুত গিলে ফেলেছিলেন, ফলে জ্যান্ত থেকে গিয়েছিল অনেক তেলাপোকাই। ফলে এই জ্যান্ত তেলাপোকাগুলো উপরের দিকে উঠে আসার চেষ্টা করতেই শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন তিনি। আর্ক বল্ট ছাড়া আর কেউ অবশ্য এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কোনো শারীরিক সমস্যায় পড়েনি। এরপরে রয়েছে মরিচ। 2016 সালে একটি মেডিকেল জার্নালে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়। সেখানে এক ব্যক্তির কথা বলা হয় যিনি একটি প্রতিযোগিতায় বিশ্বের অন্যতম ঝালমরিচ গোস্ট পিপার খেয়েছিলেন। গোস্ট পিপারে স্কোভিলের পরিমাণ 1 মিলিয়নেরও বেশি। এই মরিচ খাওয়ার পর তিনি ক্রমাগত বমি করা শুরু করেন এবং এক সময় তাকে হাসপাতালে ভর্তি হতে হয়। ডাক্তাররা পরীক্ষা করে দেখতে পান অতিরিক্ত বমি করার ফলে তার অন্ননালীতে ছিদ্রের সৃষ্টি হয়েছে। এই ছিদ্রের ফলে মারাও যেতে পারতেন তিনি। তবে সে যাত্রায় ভাগ্যক্রমে বেঁচে যান সেই ব্যক্তি। সর্বশেষে রয়েছে পানি খাওয়ার প্রতিযোগিতা। পানি পান করার প্রতিযোগিতায় কেড়ে নিয়েছিল বিজয়ী প্রাণ। প্রতিযোগিতায় সিলভার স্ট্রেঞ্জ 7.6 লিটার পানি পান করেছিলেন। অন্যান্য প্রতিযোগিতা জানান তিনি এত বেশি পানি পান করেছিলেন যে তার পেট প্রচণ্ড ফুলে গিয়েছিল। স্ট্রেঞ্জের স্বামী পরবর্তীতে আয়োজকদের বিরুদ্ধে মামলা করে $16 মিলিয়ন জিতে নেন। তবে এক্ষেত্রে এত টাকা পেলেও তিনি হারিয়ে ফেলেন তার স্ত্রীকে।
তাহলে আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।